হ্যালো, ক্র্যাঙ্কিটিকে আপনাদের সুস্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মোবাইল ফোন রেফ্রিজারেটর। এটা হচ্ছে ফোন কুলিং। তো এটার প্রাইস লাগছে আমার দারাজে 327 টাকার মতো। তো মনে করলাম এত কম দামের কিনি, কী অবস্থা হয়। আমার যে আইফোনটা রয়েছে আইফোন 11, এটাতে পাবজি গেম খেলার সময় একটু হিট হয়ে যায় চার্জিংয়ে দিয়ে খেলার সময়। তো মনে করলাম যে এটা কিনি, দেখি এত কম দামে পাওয়া যাচ্ছে, দেখা যাক এটা কেমন হয়। চলুন আনবক্সিং করা যাক। এই যে বক্স, আর কিচ্ছু নাই। এই যে আমি প্রথমে মনে করছিলাম যে এখানে কোনো মেটাল জাতীয় কিছু দেওয়া থাকবে, কিন্তু এখানে দেখতেছি না, শুধু প্লাস্টিক। আমি যখন দারাজে দেখছিলাম তো মনে করলাম যে এখানে কোনো মেটাল দেওয়া থাকবে, কিন্তু না, মেটাল দেওয়া নাই। তো তার মোটামুটি বড় আছে, এটাতে কাজ চলে যাবে। এই বক্সে কিছু লেখা ছিল সুপার সাইলেন্ট, র্যাপিড কুলিং অ্যান্ড পোর্টেবল মিনি সাইজ। ওকে, আমার কাছে রয়েছে চার্জার, এটাতে এখানে লাগাইতে হবে। নীল কালারের একটা বাল্ব দেওয়া আছে, নীল আলো জ্বলে। কিন্তু একটা জিনিস দেখেন, এখানে বলছে লেখা ছিল সুপার সাইলেন্ট, কিন্তু না, আসলে দেখেন শব্দ কেমন, আর একটু ভাইব্রেশন হচ্ছে হালকা হালকা, মনে হচ্ছে যে হ্যাঁ কিছু ঘুরতেছে। এখন অনেকে মনে করতে পারেন যে আমি বেশি মনে হয় 10 ওয়াট কি 15 ওয়াটের অ্যাডাপ্টার লাগাইছি, না, 5 ওয়াটের অ্যাডাপ্টার, যেটা সাধারণত এই বাটনওয়ালা মোবাইলের সাথে যে অ্যাডাপ্টারগুলো আসে। শব্দ হচ্ছে, সুপার সাইলেন্ট না, এখানে মিথ্যা কথা লেখছে, এটা কাঁপছেও। আর দেখার বিষয় হচ্ছে এটা ফোন ঠান্ডা করে কিনা। এখানে নিচের দিকে রয়েছে, স্প্রিং রয়েছে, এটা বড় হয়, এই যে রয়েছে। এটা ফোনের সাথে এটা লাগাইতে হবে। কিন্তু এটাতে একটা জিনিস দেখতেছি যে যারা ধরেন এইভাবে খেলে অভ্যেস, হাতে ভি রেখে অভ্যেস, তাদের ক্ষেত্রে সমস্যা হবে। এটা প্রথম বেশ ভালো সমস্যা। এই যে হাত আইভে রেখে অভ্যাস, এটা বাধা সৃষ্টি করতেছে। তারপরও প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে, বুঝছেন। কিন্তু বেশ শব্দ আছে, ফোন শুদ্ধ একটু হালকা হালকা ভাইব্রেশন করতেছে, মানে কাটতেছে হালকা, গুর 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 করে। এটার একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এটা বাতাস, মোবাইল থাকবে এইদিকে, এই বাতাস টেনে বের করে না, বাতাস ছাড়ে। আমরা যেমন পিসিতে দেখি না, পিসি থেকে বাতাস বের করে দেয়, গরম বাতাস। এটা হচ্ছে কি, বাতাস আর ঢুকাই, ফোনের গায়ে লাগায়। তো এটা আমি ট্রাই করে দেখলাম যে ফোন কুল করে, কিন্তু আহামরি না, কিন্তু মোটামুটি কুল করে, বুঝছেন। এটার বাতাস আছে, তো বাতাসে ফোন একটু ঠান্ডা হয়। ঠান্ডা বলতে কি, ধরেন আপনার গেম খেলতেছেন, অতিরিক্ত হিট হতে দেয় না, মোটামুটি মিডিয়াম আপনার হচ্ছে ফোনটা হিটিং থাকবেই, কিন্তু একদম যে এখানে যেমন বক্সে যেমন দেওয়া রয়েছে একদম ফ্রিজ হয়ে যাবে মোবাইল, তা না। আসলে ফোন ঠান্ডা করে, কিন্তু সেই ঠান্ডা ওই ঠান্ডা না। এই ধরেন আপনার মানে একদম বেশি হিট হওয়া থেকে বাঁচাবে। এখন কথা হচ্ছে এটা কিনবেন কি কিনবেন না। আমার মতে এটা না কিনাই ভালো, বেশ ভাইব্রেশন করতেছে, আর এখানে মেটাল দেওয়া নাই, এটা বেশ একটা ভারী সমস্যা, কারণ মেটাল দেওয়া থাকলে ফোনটা তাড়াতাড়ি ঠান্ডা হতো, কিন্তু এটাতে সেই হারে ঠান্ডা করতেছে না, কারণ মেটাল দেওয়া নাই। তো আমার মনে হয় যে এটা
না কিনেই ভালো, ভাইব্রেশন করতেছে, যেটা আপনার কাছে খুব খারাপ লাগবে। তারপর আপনার চয়েস। হ্যাঁ, বেশ শব্দ, এটা শব্দ আসলে অনেক বেশি। দেখেন, শুনতে পাচ্ছেন কি না? বেশ শব্দ, আর মনে হচ্ছে এটা একদম কাঁপতিছে। বাতাস যে খুব একটা তা না, এই যে হারে ঘুরতেছে হিসাবে আরও বাতাস হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। তো আপনাদের চয়েস এখন। হ্যাঁ, এর মডেল নাম্বার হচ্ছে X16। আমার এটা কোনো কাজে লাগতেছে না, যেটা মেন কথা বলি। আমি এর চেয়ে বড় ফ্যান হালকা স্পিডে দিয়ে রাখলে এর চেয়ে ভালো কুলিং হচ্ছে এটার চেয়ে। যারা প্রফেশনাল গেমার তাদের জন্য এটা নয়, একদমই নয়। বুঝতে পারছেন? তো আপনার ব্যাপার, কিনবেন কি কিনবেন না। আমার মতে, আমার আসলে যদি আমাকে বলেন তাহলে এটা আমার পছন্দ হয় না, মেন কথা। আর হ্যাঁ, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানান, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।